আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এনার্জি লাইট দিয়ে সুন্দর একটি লাইটিং সিস্টেম তৈরি করে দেখাবো। তো এমন এনার্জি নষ্ট হয়ে যাওয়া লাইটগুলো কিন্তু অনেক সময় অনেক কাজে লাগে। তো আমি আজকে এই নষ্ট এনার্জি একটি লাইট দিয়ে একটি লাইটিং সিস্টেম তৈরি করে দেখাবো। তো এটি দেখতেও খুবই সুন্দর এবং খুবই চমৎকার লাগবে। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। অল্প একটু কিন্তু এই জিনিসটি দেখলেই আপনারা বুঝতে পারবেন এবং আপনারা নিজেরাই এই কাজটি সুন্দর মতো তৈরি করতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আর বন্ধুরা, এখন যারা আমার চ্যানেল নতুন, দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলআইকনটি অন করে দিবেন। সো বন্ধুরা, প্রথমে এনার্জি লাইট থেকে আমরা সমস্ত কিছু খুলে নিব। তো এনার্জি লাইট যখন খুলবেন তখন এই যে এরকম সার্কিট পাইবেন। তো এই সার্কিটগুলো খুলে নেবেন, একদম মানে শুধু বডিটি লাগবে এনার্জি লাইটের। তো আমি এখানে এটার সমস্ত কিছু খুলে বাইরে নিয়েছি, শুধু বডিটা এখানে রাখছি। দেখেন, এই যে শুধু বডিটা রাখছি। তো এই শুধু বডিটা দিয়ে এমন একটি আমাদের লাইট লাগবে। তো এটা কালারিং লাইট, টিয়া কালার। তো এরকম আপনারা যে কোনো লাইট নিতে পারেন, টিয়া কালার, লাল কালার, সবুজ কালার, যে কোনো ধরনের লাইটিং নিতে পারেন। তো এটা দিয়ে করব। তো এখন এখানে আমাদের দুটি তার প্রয়োজন। তো অল্পই কাজ, বেশি না, একদমই সিম্পলি কাজটি। তো এই যে ফাঁক দিয়ে নিয়ে এগুলো লাগাই দিব। তো একদম সিম্পলিভাবেই এই জিনিসটা আপনার তৈরি করতে পারবেন। দেখেন, তারটা একটু বেশি বড় নিয়েছি, তো এত বড় লাগবে না। তারটা একটু ছোট করে কেটে নিব। এখন এখানে দেখেন ফুটো আছে, তারপরে ফুটোগুলো একটু বড় করে নিতে হবে, তারগুলো ভিতর দিয়ে প্রবেশ করে বাইরে নিতে হবে দিক দিয়ে। তো এখানে একটু ফুটোগুলো বড় করে নিব, তো ঢুকবে। তো দেখেন, এই ফুটোগুলো দিয়ে এই দুটি তারকে প্রবেশ করে দিবেন। দিয়ে ভিতরে কোনো কাজ নাই, এখানে কোনো সার্কিট ব্যবহার করতে হবে না। এটা মূলত ডাইরেক্ট কারেন্ট লাইট। তো এখানে লাগাই দিলাম এই দুটি তার। এখন এই লাইটের এখানে দেখেন দুটি জায়গা আছে, এই দুইখানে লাগাই দিবেন। তো এই দুটি তার দুইখানে লাগাই দিবেন, প্লাস মাইনাস কিছু নাই, উল্টো পাল্টা হলে সমস্যা নেই। তো আমি তারগুলো লাগাই দিই। তো এখানে এটা এইভাবে লাগাই নিলাম সিম্পলিভাবে। তো এটাকে এখন তারগুলো ভিতরে প্রবেশ করে নিতে হবে। এটাকে এই যে এইভাবে ভিতরে দিয়ে এইখানে গাম মারে দিব। এই গামটি দিয়ে ভালো মতো মেরে দিতে হবে এটাকে। সো দেখেন, আমি গাম মেরে নিয়েছি ভালো মতো, একদম বেশি করে গাম মেরে নিয়েছি। আর এদিক দিয়েও মেরে নিয়েছি, যাতে আলোটা এই যে মানে বেশি বাহির হয়ে না যায়, পুরাটা দিয়ে সুন্দর মতো বাহির হয়। এই কারণে এই যে গাম মেরে নিয়েছি। তো আপনার এটা মারলেও চলবে, না মারলেও চলবে। তো আমি আলোটা সুন্দর হওয়ার জন্য বেশি এভাবে গামটি মেরে নিয়েছি। তো এই মূলত কাজটি শেষ, এতটুকুই। এইভাবে লাগালেই চলবো। তো এখন এখানে ডাইরেক্ট কারেন্ট দিয়ে চেক করে দেখাবো। তো আমি আপনাদেরকে একটি লাইন দিয়ে দেখাই। তো এই যে আমি একটি কারেন্টের লাইন দিয়ে নিয়েছি এখানে সকেট দিয়ে। তো এবার দেখেন, এই যে তো এখানে আলোটা লাফাইতেছে, আসলে আলোটা লাফাইতেছে না। দেখেন, আমি দূরে নেই, এই যে তো এটা আমি আপনাদেরকে একটু ওয়ালে ফিট করে ওয়ালে দেখাই দূর থেকে, লাইটটা যেহেতু লাফাইতেছে। এই যে লাইটটা দিতেই দেখছেন কাছে নিয়ে লাফায়, এটা আসলে সমস্যা না। তো এইভাবে কিন্তু এই লাইটটি সুন্দর মতো করে নিতে পারলেন। খুবই সহজে কিন্তু এমন সুন্দর করা যায়। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই।
আশা করছি জিনিসটি সুন্দর হয়েছে, দেখতেও কিন্তু সুন্দর লাগছে, ঘরের জন্য এটা খুবই সুন্দর লাগবে ঘরে জ্বালায় রাখলে। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে দয়া করে একটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। তো সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।